তুমি ধরো, দাদা ফটো তুলছে, তুমি ধরো, ধরে বাজাও, ধরো। মুখের ভেতরে ধরো। ओम विश्वरूपस्य भर्जासि एष रूपमानक्वै नमः नमानक्वै नमः नमो विश्वरूपस्य भर्जासि पद्मे पद्मलयेषु सर्वतः पाहि मां देवी महालक्ष्मी नमस्तुते एते गन्धपुष्पे ओम महालक्ष्मी नमः एते गन्धपुष्पे लक्ष्मी नमः ओम कान्ता काञ्चन सन्निभं हिमगिरि प्राक्षै चतुर्विधिगजै हस्तस्थित हिरण्मया मितवटे राशिच्यमानां श्रियां बिभ्राणां परमर्जुनुमयि हस्तैकी जोज्जलां होमावदन दिविवजुक्लातपुरुषाः इदं विष्णवे ओम तद विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरय दिविवजुक्लातपुरुषाः सदा पश्यन्ति सूरय दिविवजुक्लातपुरुषाः इदं विष्णवे ओम तद विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरय दिविवजुक्लातपुरुषाः इदं विष्णवे ओम तद विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरय दिविवजुक्लातपुरुषाः इदं विष्णवे ओम तद विष्णु परमं पदं सदा पश्यन्ति सूरय दिविवजुक्लात। বিশেষ করে আমার মায়ের বরাবরই এই ধরনের অনুষ্ঠানে খুব আগ্রহ বা মা গান ভীষণ ভালোবাসে, সবাই জানেন। তো এই অনুষ্ঠানটা অনেক দিন ধরেই করবার ইচ্ছে ছিল, নানা কারণে ব্যস্ততার জন্য করা হচ্ছিল না। তো আজকে যখন একটা পূর্ণিমার দিনও রয়েছে এবং 3 তলার ঘরে গৃহপ্রবেশ, সবে মিলিয়ে একটা সুযোগ হয়ে গেল। তো সেই উপলক্ষেই আজকের অনুষ্ঠান। এবং অনুষ্ঠানে যে স্যার হায়দারদা, মন্টুদা আর ওনার মিঠুনদা, এরা যে এত ব্যস্ততা Yeah.
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, দহন দানে আগুনে পরশ করি ছোঁয়াও প্রাণে। আরেকজন কবিকে আমরা শ্রদ্ধা জানাই। মানে দুজনের সঙ্গে সম্পর্ক ছিল অতি মধুর, কোনো হিংসে ছিল না, কোনো দেশ ছিল না। একজনের 150 বছর, আরেকজনের 111, 12ই পড়লেন। তো ছোট্ট একটা ঘটনা বলি। ছোটবেলায় কবি নজরুল ইসলাম কবিগুরুকে খুব শ্রদ্ধা করতেন, পুজো করতেন। ঠিক আমরা যেরকম দেবতাদের পুজো করি ধূপ ধুনো দিয়ে, তো প্রতিদিন উনি ওইভাবে পুজো করতেন এবং কোনো নিন্দা ওনার সম্বন্ধে শুনতে নারাজ ছিলেন। ছোটবেলায় একবার ওনার ছোট বন্ধু জহর রায়, উনি একবার নিন্দে করেছিলেন কবিগুরু। তো সেই নিন্দে শুনে মাথা ফাটিয়ে দিয়েছিলেন। সেই এমন অবস্থা হলো, সেটা পুলিশ থেকে কোর্টে পর্যন্ত গেল। যেহেতু ছোট, সেটা মুক্ত পেয়ে গেল। তারপর সেই জহরায় সরকারি বড় কর্মচারী যখন হয়েছিলেন, তখন নজরুল ইসলামের সঙ্গে দেখা করতে এসেছিলেন যে তোর এই জয়টিকা আমার এখনো কপালে আছে। তো যেহেতু দুজনের সঙ্গে সম্পর্ক অতি মধুর, তারও একটা গান গেয়ে আমি শ্রদ্ধা জানাই। আসলে ওই এটা বাজে গান। মনে পড়ে, মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যাবেলা, আমি দাঁড়াই রহি তুমি পারে, তুমি পারে ভাষালে খেলা। মনে পড়ে, মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যাবেলা, আমি দাঁড়াই রহি তুমি পারে, তুমি পারে ভাষালে খেলা। মনে পড়ে, শপথ করিলে বন্ধু আমার রাখিবে আমার মনে, শেষে বিদায় খানে শপথ করিলে বন্ধু আমার রাখিবে আমার মনে, ফিরিয়া আসিবে খেলিবে খেলিবে আমার সেই পুরাতন খেলা। মনে পড়ে, মনে পড়ে আজ সে কোন জনমে বিদায় সন্ধ্যাবেলা, আমি দাঁড়াই রহি মুখে পারে, পারে ভাষালে খেলা। মনে পড়ে, দিকে দিকে লয়ে যায় তোমারই বুকে আমার ভালোবাসলে না
আজো পিয়া পিয়া সুরে মোর গানের পাপিয়া ঝুরে গহন কাননে তব নাম লয়ে আজো পিয়া পিয়া সুরে গান ভেবে যা গাইবে গাইবে রে আসে পাখি গান ভেবে যা গান করতে বলছি রে আসে পাখি বুকে বিধে অবহেলায় মনে পড়ে আজ কোন জনমে বিদায় সন্ধ্যাবেলা আমি পাড়ায় রহি তুমি পারে তুমি পারে ভাষালে মনে পড়ে আজ কোন জনমে বিদায় সন্ধ্যাবেলা আমি পাড়ায় রহি তুমি পারে তুমি পারে ভাষালে মনে পড়ে মনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান নাচারি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফলিয়া ফলিয়া ফেনিল শরীর গরজে উঠেছে দারুণ রোষে হ্যাথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কালার দ্বার কেন রে বিধাতা পাষাণ হেন বাহিরেতে চার ভাঙন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাদরে আজকে প্রাণীর সাধন লহরীর পরে লহরী তুলিয়া আন্ধারের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাষাণ উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাষাণ কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল আগুন পারা কে শালাইয়া ফুল কুড়াইয়া রামধনু রং ঠিক আছে কি বল
বললাম অনন্যা, আমি সরস্বতী পুজোর দিন আমি হারমোনিয়াম কারোর জন্য বার করি না, কিন্তু তোমার জন্য আজকে হারমোনিয়ামটা আমি সরস্বতী ঠাকুর এখান থেকে বার করছি তোমার এই গান ঠিক করার জন্য। যে হারমোনিয়ামটা বের করে ঠিক করে দিলাম গানটা। তারপর বললাম যে তোমার এবছর চাকরি হবে, কারণ মা সরস্বতীর আশীর্বাদ তোমার মাথাতে থাকবে, কারণ এই প্রথম হারমোনিয়াম বের করে তোমাকে প্রথম গানটা ঠিক করলাম। তো সে বছরে খুব আনন্দ লেগেছে। এবং ইন্টারভিউ বোর্ডে গান শুনতে চেয়েছিল, আমি এই গানটা গেয়েছিলাম। হ্যাঁ, এটার জন্য একটা হাতে সেটা আমার খুব স্মরণে রয়েছে, এবং তুমি গানটা গাইতে আমার ওই জন্য খুব ভালো লাগে যে এই গানটার সঙ্গে তোমার সারা জীবনের একটা স্মৃতি জড়িয়ে থাকে। বাজুকে থাক না, বাজুকে যাই হোক বলে দেখ পরে করছে। হ্যাঁ কাকু ওনার ওটা করে দেখ, করে তুই হারমোনিয়াম একদা ছিলেন সুপ্ত, নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে, ঘন মেঘে অবলুপ্ত। কাহার টুকু সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটি চলে অভিসারে, যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ, সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসব দত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর কান্তি, সৌম সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান, শুদ্ধ ললাটে ইন্দু সমান, হাতিতে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর, এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার সজ্জা। বুঝতে পারো। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য কুঞ্জে, এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি, যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল আশ্র, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পরিহাসে, হাসিল অট্টহাস্য। বর্ষ তখনো হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথতরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল, কারুর রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র, জনহীন পুরী পুরবাসী সবে, গেছে মধুবনে খুব উৎসবে, শূন্য নগরী নিরখী, নীরবে হাসিতে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার, কোকিল কুহরি ওঠে বারবার, এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি। নগর ছাড়াই গেলেন দণ্ডী বাহির কাছির প্রান্তে, দাঁড়ালেন আসি পরিখার পারে, আম্র বনের ছায়ার আঁধারে, কেউই রমণী পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে। নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগমসি ঢালা কালী তনু তার, লয়ে প্রজাগণে পুরো পরীক্ষার বাহিরে ফেলেছে করি পরীক্ষার বিষাক্ততার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়স্ত শির তুলি দিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র করিয়া দিল শির পরে, লেপি দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে। ঝরিছে বকুল খুঁজিছে কোকিল, যামিনী যোচনা মত্তা, কে এসেছ তুমি ওগো দয়াময়, শুধাইল নারী। সন্ন্যাসী কয়, আদি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসব দত্তা। 1907 মেদিনীপুর ভাগ ব্যর্থ আন্দোলনে 2002-এর দুটি ভাগ প্রশাসনিক প্রয়োজনে। বিপ্লবের পীঠস্থান অখণ্ড মেদিনীপুরের মাটি, স্বাধীনতা আন্দোলনে পবিত্র সোনার চেয়েও খাঁটি। অখণ্ড মেদিনীপুর জেলা বৈচিত্র্যময় ভরা নানা সুর, দুই ভাগে দুটি জেলা, পূর্ব আর পশ্চিম মেদিনীপুর।
পশ্চিম হলো পুরাভূমি, লাল মাটি, কাঁকর ভরা জঙ্গল, দেবভূমি পূর্ব, নদী বিধৌত, অলিগঠিত সমতল। পূবের সদর তাম্রলিপ্ত তমলুক, অতীতের বেলাকুল বন্দর। পশ্চিমের সদর মিঠুনপুর, বর্তমানের মেদিনীপুর শহর। পূর্ব মেদিনীপুর প্রান্তটিজা সাগর দিয়ে ঘেরা, পশ্চিমের সাগর বিদ্যাসাগর, সারা দেশের সেরা। পূর্ব পশ্চিমে হয়েছে ভাগ, পাহাড় নদী শহর গ্রাম, হয়নি প্রভাব বিপ্লবী সব, মাতঙ্গিনী শহীদ ক্ষুদিরাম। পশ্চিমের আমলাশোলে মানুষ অনাহারে প্রাণ হারায়, পূবে নীলসাগরের নোনা জলে গরিব জেলে হারিয়ে যায়। পশ্চিমের খড়গপুর বিশ্বসেরা, রেল প্ল্যাটফর্মের শহর, পূবের হলদি নদীর তীরে হলদিয়া জাহাজ বন্দর। রূপনারায়ণের তীরে কোলাঘাট, পূবের প্রবেশদ্বার, ইঞ্জিনিয়ারিং কলেজ সহ কোলাঘাট থার্মেল পাওয়ার। পশ্চিমে খড়গপুরের আইআইটি, সারা দেশে স্থান, পূবের সর্বোচ্চ শিক্ষার হার বাড়িয়েছে জেলার মান। পশ্চিমে যেথা বিশ্ববিদ্যালয়, সর্বোচ্চ শিক্ষার প্রতিষ্ঠান, পূব সেথা দিয়ে চলেছে নিয়মিত মেধাবী পড়ুয়া যোগান। পূবের গর্ব চিংড়ি ইলিশ, যা নিয়ে চলছে নিত্য গবেষণা, রূপের বাহার উপর আধার, করছে তৃপ্ত বাঙালি রসনা। পশ্চিমেতে পাহাড় নদী, লাল মাটি, শালমহুয়ার বন, সোনারাঙা ধানের ক্ষেতে বুনো হাতির বিচরণ। পূবের সেরা পর্যটন সুন্দরী দীঘা, গেঁওখালি, মন্দারমণি। পশ্চিমের কাঁকড়াঝোড়, ঝাড়গ্রাম, পাথরার গনগনি। পূবের আছে সৈকতাবাস, বেলাভূমি, ঝাউ আর কাজু বনাঞ্চল। পশ্চিমের ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, আদিবাসী ধামসামাদল। তেভাগা আন্দোলনের পীঠস্থান পূবের নন্দীগ্রাম, বর্তমানে অন্য এক আন্দোলনে হয়েছে যা শিরোনাম। পশ্চিমের শালবনী প্রান্তর, ওঠানামা করত উড়োজাহাজ, ভারতীয় রিজার্ভ ব্যাংকের নোট ছাপাখানা ব্যস্ত সেথায় আজ। পশ্চিমে চিল্কিগড়ের কনক দুর্গা, গর্বে তার সর্বমঙ্গলা, পূবে তমলুকের বর্গভীমা, কাঁথির মন্দির, কপালকুণ্ডলা। পশ্চিম রাজ্যের শস্য ভাণ্ডার, রাইস মিল, আলু ভরা হিমঘর। পূবের আছে জল সম্পদ, পান, কাজু, নারকেল ভরা নদীর চর। পূবে ময়নাগড়ের গয়নাবড়ি, কবিগুরুর আশীর্বাদে ধন্য। পশ্চিমে ক্ষীরপায়ের বাবরশা, মিষ্টান্ন শিল্পে অনন্য। লায়েক বিদ্রোহ, অচল সিংয়ের স্মৃতি বুকে, গর্বে তার গনগনি। ঐতিহাসিক লবণ আন্দোলনের স্মৃতি ভরা পূবের পিছাবনি। ঐতিহাসিক চুয়ার সাঁওতাল বিদ্রোহের স্মৃতি পশ্চিম করে বহন। সাহিত্য সম্রাটের আনন্দমঠে সন্ন্যাসী বিদ্রোহের প্রতিফলন। পশ্চিমের লোকসঙ্গীত, ঝুমুর, টুসু, ভাদু, পরব, বাঁধনা, করম, ছাপান। পূবের লোকশিল্প সংস্কৃতি, ঝিনুক, কড়ি, বালক সঙ্গীত আর পটুয়ার। কাশিরাম দাসের স্মৃতি বিজড়িত পশ্চিম মুকুন্দরামের চণ্ডীমঙ্গল গান। পূবে বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা, দ্বিজেন্দ্রলালের কার্যাগরে অবস্থান। পশ্চিমের আছে পাতা, ভুয়াং, কাঠি, ছৌ, পাইক ইত্যাদি লোকনৃত্য সব। পূবের পুতুল নাচ, শীতলা মঙ্গল, ঘাটযাত্রা, লোকসংস্কৃতির বৈভব। পশ্চিমের কাঁসাই, শিলাই, কেলেঘাই, তিনটি স্রোতের আঘাত। পূবে রূপনারায়ণ আর হলদিতে মিলেমিশে একাকার। বর্তমানে দুই জেলার মানুষ মোরা, মোদের দুই মেদিনীপুর, তবুও মোদের সবার হৃদয় মাঝে শুধুই বাজে একটি সুর। এই মামা চুপ করে বসে বসে 5 মিনিট চুপ করে বসে সবাই তো গাইতে বলে।
বাড়িতে গেলে তাড়াতাড়ি করে দিয়েছেন। ছোটায় না বেশ কয়েকদিন ধরে বাজিয়ে ঠিক করতে হবে। কৃষ্ণ বলি আমি তারে ভুলি, আওয়াজ হচ্ছে না কেন? কৃষ্ণ বলি আমি তারে ভুলি, কালো তারে বলে গায়ের মেঘলা দিনে দেখেছিলেন মাঠে ও কালো মেঘ কালো হরিণ চোখ, ঘোমটা মাথা ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, ঘোমটা মাথা ছিল না তার মোটে, মুক্ত বেনি পিঠের পরে লোটে, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারি ভুলি, মেঘে আধার হলুদে ডাকতেছিল শ্যামল দিগায়, শ্যামল ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই, আকাশ পানে হানি যুগল ভুরু, শূন্য বাড়ি মেঘের গুরু গুরু, আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বাড়ি মেঘের গুরু গুরু, কালো আকাশে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে ভুলি, ডুবে বাতাস এলো হঠাৎ, ডুবে বাতাস এলো হঠাৎ, ধানের খেতে গেল রে, আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ, আমার পানে দেখলে কি নাচে আমি জানি, আমি সেই কালো কাশে যত কালো দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে ভুলি, এমনি করে কালো কাজল জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে, কালো আসে যতই কালো দেখেছি তার কালো চোখ। কৃষ্ণ বলি আমি তারেই ভুলি, আর যা বলে বলো তুই অন্য লোক, দেখেছিলে ময়না পাড়ার মাঠে ও কালো মেঘ কালো হরিণ চোখ, মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ, মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ, কালো দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে অসংখ্য নক্ষত্রের রাত, সারে রাত বিস্তীর্ণ হাওয়া আমার মশারিতে খেলেছে,
মশারিটা ফুলে উঠেছে কখনো মৌসুমী সমুদ্রের পেটের মতো, কখনো বিছানা ছিঁড়ে নক্ষত্রের দিকে উড়ে যেতে চেয়েছে। এক একবার মনে হচ্ছিল আমার আধো ঘুমের ভিতর হয়তো মাথার উপর মশারি নেই আমার। সাথী তারার কোল ঘেঁষে নীল হাওয়ার সমুদ্রে সাদা বকের মতো উঠছে সে। কালো এমন চমৎকার রাগছিল। সমস্ত মৃত নক্ষত্রেরা কাল জেগে উঠেছিল। আকাশে এক তিল ফাঁক ছিল না। পৃথিবীর সমস্ত ধূসর প্রিয় মৃতদের মুখ সেই নক্ষত্রের ভিতর দেখেছি আমি। অন্ধকারে রাতে অশ্বত্থের চূড়ায় প্রেমিক চিল পুরুষের শিশির ভেজা চোখের মতো ঝলমল করছিল সমস্ত নক্ষত্রেরা। জ্যোৎস্না রাতে ব্যাবিলনের রানীর ঘাড়ের উপর চিতার উজ্জ্বল চামড়ার শালের মতো জলজল করছিল বিশাল আকাশ। কাল এমন আশ্চর্য রাত ছিল। যে নক্ষত্রেরা আকাশের বুকে হাজার হাজার বছর আগে মরে গিয়েছে, তারাও কাল জানালার ভিতর দিয়ে অসংখ্য মৃত আকাশ সঙ্গে করে এনেছে। যে রূপসীদের আমি এশিরিয়ায়, মিশরে, বিদিশায় মরে যেতে দেখেছি, কাল তারা অতি দূরে আকাশের সীমানার কুয়াশায় কুয়াশায় দীর্ঘ বর্ষা হাতে করে কাতারে কাতারে দাঁড়িয়ে গেছে যেন। মৃত্যুকে দলিত করার জন্য, জীবনের গভীর জয় প্রকাশ করবার জন্য, প্রেমের ভয়াবহ গম্ভীর স্তম্ভ তুলবার জন্য। আড়ষ্ট অভিভূত হয়ে গেছি আমি। কাল রাতের প্রবল নীল অত্যাচার আমাকে ছিঁড়ে ফেলেছে যেন। আকাশের বিরামহীন বিস্তীর্ণ ডানার ভিতর পৃথিবী কীটের মতো মুছে গিয়েছে কাল। আর উত্তঙ্গ বাতাস এসেছে আকাশের বুক থেকে নেমে আমার জানালার ভিতর দিয়ে সাঁই সাঁই করে সিংহের হুঙ্কারে উৎক্ষিপ্ত হরিৎ প্রান্তরে অজস্র জেব্রার মতো। হৃদয় ভরে গিয়েছে আমার বিস্তীর্ণ ফেলতের সবুজ ঘাসের গন্ধে, দিগন্ত প্লাবিত বলিয়ান রৌদ্রের আঘ্রাণে, মিলনোন্মত্ত বাঘিনীর গর্জনের মতো অন্ধকারের চঞ্চল বিরাট সজীব রোমশ উচ্ছ্বাসে, জীবনের দুর্দান্ত নীলমত্ততায়। আমার হৃদয় পৃথিবী ছিঁড়ে উড়ে গেল নীল হাওয়ার সমুদ্রে, ফিত মাতাল বেলুনের মতো গেল উড়ে। একটা দূর নক্ষত্রের মাতুলকে তারাই তারাই উড়িয়ে নিয়ে চলল একটা দুরন্ত শকুনের মতো। জীবনানন্দ দাশ।
চুলায় রে কোন চুলায় রে আমার ওই রাঙা মাটির দেখাবে কোনখানে কি দায় ঠেকাবে কোন মাটি কি ধান দেখাবে কোনখানে কি দায় ঠেকাবে কোথায় গিয়ে শুনে নেবে কোথায় গিয়ে শুনে নেবে দেবে না কুলায় আমার রাঙা মাটির আকাশের ঠিকানা আকাশের ঠিকানা দিও তোমার মালা দিও তোমার মালা বাউরে অন্তরে আমার ঘরে বাউরে হৃদয় ছুড়ে আমার ভিতরে বাউরে হৃদয় ছুড়ে কেন দিয়েছি করে দিই
হৃদয় জুড়ে আকাশের ঠিকানায় চুপে রেখো, আছে ভালো থেকো, আকাশের ঠিকানায় চুপে রেখো। প্রিয় তোমার মালা খানি, প্রিয় তোমার মালা খানি, রাউনি মনটারে আমার ঘরে বাঁধা, ঘরে হৃদয় জুড়ে আমার ঘরে বাঁধা, ঘরে তুমি হৃদয় জুড়ে ঘরে বাঁধা, হৃদয় জুড়ে। নিচেরটা রাখ। ঘুম পায়নি? বিষয়টি সম্পর্কিত না বলে ব্যাপারটা তুই ওর না, গলার সাথে কথা বল না। তুই পিন পিন দেখতে করে আসা, ভালো লাগে না? যাও, ওঠ। আচ্ছা বাবা রিটায়ারমেন্টের পর থেকেই বাংলা নিয়ে লেখালেখি করছে, বেশ কতগুলো বই বাবার পাবলিশও হয়েছে। তো আজকে বাবার এই এসএসসি পাসের উপরে বাংলা বন্ধু বলে একটা বই, এটা আজকে বাংলা সহায়িকা, ওটা এসএসসি বাংলা সহায়িকা, বন্ধু নামটা হচ্ছে বাংলা বন্ধু এটা আজকেই প্রকাশিত হয়েছে বইটা। মানে আমাদের এখানেও একটা বাংলা সাহিত্য ভালোবাসা স্বচ্ছন্দে যথা বিচরণ। 4 দশকের চাকরি অন্তে হিসাব নিকাশকে দিয়ে ছুটি, নেইকো চিন্তা ভবিষ্যতে, অর্থোপার্জনের নেই কুকুর। 2 বছরের বইয়ের সারি, অযান্ত্রিক বিদ্যাদানে, নবাগত দ্বিতীয় ইনিংসে আশা শুধুই প্রাণের টান। শিক্ষকতার শুরু কর্মজীবন, শিক্ষকতার প্রবেশিকা, আন্তরিকতা দিয়ে লেখা বাংলা বন্ধু এসএসসি সহায়িকা। আন্তরিকতার এই যে প্রয়াস, দিবারাত্রির পরিশ্রম, সাফল্য লাভে হোক সহায়ক, বাংলা বন্ধু হোক অনুপম। কাকলি মাইতি ভগিনী সমা, তার মাইতি পাবলিকেশন, নতুন লেখকের বই ছাপিয়ে নির্ভয়ে করেন বিপন্ন। শুভেন্দু হ্যান্ডেলের উৎসাহে অনন্যা স্বাগতার নির্দেশনা, ডিটিপি অপারেটরদের সুযোগ্যতা, বাংলা বন্ধু গ্রন্থনা। অন্নপূর্ণার ভূমিকায় ঝর্ণা পাণ্ডে, সুগৃহিণী পত্নী আমার, নিশ্চিন্ততায় সময় পাওয়া, তার মাথায় সব দায়ভার। এসএসসি পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভকামনা, সবার তরে অভিনন্দন, সকলেই পাক অনুপ্রেরণা। ত্রুটিমুক্ত রাখার তরে প্রয়াস ছিল নিরন্তর, অনিচ্ছাকৃত ভুলগুলি দেখুন চোখে ক্ষমা সুন্দর। আলো নির্ঝর। অনেক কিছু হয় যেটা স্বাভাবিকভাবে আসে না। যে আখি হাসি, আকাশ ভরা তারা দেখে, সেই হাসি কাছের ধারে ঘুমের বাতি জেলে রেখে। যে আখি হাসি, আকাশ ভরা তারা দেখে, সেই হাসি কাছের ধারে ঘুমের বাতি জেলে রেখে। জানি আমি আমার নয়, এ গান আমার ভালোবাসো। নিজের ভুলে পথের ধুলায় পরশ মানিক পেলে আসো। জানি আমি আমার নয়, এ গান আমার ভালোবাসো। নিজের
গানটা গেয়ে দিই, তারপরে হায়দার গাইবে। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে স্বপ্ন দেখা হলো পাখি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে স্বপ্ন দেখা হলো পাখি। গানে ভুবন ভরিয়ে দেবে। তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়, তাই গান শোনাতে হায় কণ্ঠ কেঁপে যায়। তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও। তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও। মনে রেখো, মনে রেখো তারে শেষ গান। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যে স্বপ্ন দেখা হলো পাখি। গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি। যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মাল, আজ তোমাদের সভাপতি তার বিদায় নেবার পালা। যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভাপতি তার বিদায় নেবার পালা। ঝরে কত তারা আলোকে মনে রাখে বলকে, ঝরে কত তারা আলোকে মনে রাখে বলকে। ছিল কত সুর বুকে তার, জানিবে না কেহ আর। ছিল কত সুর বুকে তার, জানিবে না কেহ আর। মনে রেখো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো তারে শেষ গান।
তুমি আছো আমি আছি অনুভবে তোমার যে তুমি আছো আমি আছি অনুভবে তোমার যে বাবু মানে ওইখানে আছেন ঋষিকেশবাবু যে ওইভাবে ডাক্তার হ্যাঁ আমাদের এদের বাড়িতে হচ্ছে বরং মামনের বাড়িতে 3 তলার ছাদে এরকম অনুষ্ঠান হচ্ছে। আমি এসেছি লোডশেডিং, তা আমার জয়ন্তলা আছেন নিচের থেকে আমি দেখলাম যে কলিং বেল তো বাজবে না, কেউ তো ডাকবে না, 3 তলার ছাদে সবাই আছে, কী করে জানানো যায় যে আমি এসেছি। এটা হচ্ছে আমার সিগন্যাল, মানে এটা অনেক দূর পর্যন্ত আওয়াজ হয়। এর আওয়াজ হচ্ছে অনেক দূরে, আপনার ওই ওই মিশন স্কুলের মাঝখানে দেওয়া হলে এই আওয়াজ শুনতে পাবে। তো আমি এরকম দিয়েছি, জয়ন্ত বলছে আরে মন এসছি নিচে যা, তো কেউ কথাটা জয়ন্ত এরকম বসে আছেন আর নিচে আছি, জয়ন্ত বলছেন যে বলেছেন একবার, কেউ কথাটা ভাবছে আবার একবার, তো অনেকক্ষণ আবার একবার দিয়েছি দিয়ে বলুন এখন দিয়েছি, জয়ন্ত বলছে আরে মন্টু এসছে নিচে যা, খুলবি যা কপাল। তখন সবাই বলছে যে মন্টু এসছে, আর আপনি কি করে জানবেন? কি করে জানবেন? 3 তলার নিচে বলছি জানা মন্টু এসছে। উনি জানেন যে কলিং বেলটা কোনখানে লাগানো আছে। অ্যাকচুয়ালি আমরা ধর খুব একটা বিজি ওয়েতে যাচ্ছি রাস্তার মধ্যে, মন্টু চলে গেল, এবার ডাকবে তখন যেখানেই একটা ওই আওয়াজ পেয়ে গেলাম, সবসময় ট্রাফিক জ্যাম, সবাই যে এখানে আছে সব দাঁড়িয়ে গেলাম, মন্টু আশেপাশে আমি আশেপাশে এখানে কোথাও আছি, যত ভিড় থাক, আর এর আওয়াজ এত মানে তীক্ষ্ণ Prominent, হ্যাঁ। যে আপনি নিচে থাকলেও শুনতে পাবেন। কি সুন্দর আপনি কি এতদিন আসছেন আমাদের আগেরটাতে তো মন্টুদার সঙ্গে আমি সংগত করেছি, এবার জানা রইলো, আর অসুবিধা হবে একটু না। জানা নেই। এবার যারা হয়ে গেল নাকি ডাকের মতো। না এই রাতে তবু মন্টুদার সাথে আমি একটু সংগত করেছি, কিন্তু এইটা পারবো না। অনুষ্ঠান আবার শেষ করি, 5টা বেজে গেল। কিরকম একটা ঘড়ির কাটানো সুস্থ। ভালোই লাগছে, আমি মাঝখানে মিস করে গেলাম। হ্যাঁ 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 আমি তো জল দিই। মানুষ জল মানে গ্লাসটা দিয়ে আনি তুলো গ্লাসটা নিয়ে দাদা গ্লাস দিয়ে দিই দাদা, এমন না ওইখানে ক্লাস আছে, এখানে তো চলে জল এখানে দিয়ে দিই বেশি হ্যাঁ আমি ওইটাই আমি ওটাই সোনাকে বললাম, ওনাকে বললাম আরাম করে গান শোনা যাবে, অসুবিধা নেই। বাবা এতক্ষণই আছে, হ্যাঁ আমি ভাবছি যে না তুই বেল বন্ধ করে রেখেছিস, বসতে পারলাম বিছানাতে। এটা খুলে দে নাকি
সব ধরনের গান হলো। আমার একজন প্রিয় শিল্পী হচ্ছেন গজল গাইয়ে জগদীপ সিং। গজল গাই ना उम्र की सीमा हो, ना जन्म का हो जब प्यार करे कोई तो देखे মানুষ প্রেমে পড়ে তখন বয়সের কোনো বাধা হয় না, কোনো জন্মান্তরের বন্ধন থাকে না, সবকিছুকে হার মানিয়ে মানুষ প্রেমে পড়ে। যেটা বলছে যে কোনো বয়সের মানুষ যে কোনো সময় প্রেম বয়সটা মনে থাকে না জন্ম কা हो जब प्यार करे कोई तो देखे के मेरी चला कर तुम ये रीत अमर जब प्यार करे कोई तो देखे के नहीं चला ये रीत अमर बन जाओ का सोनापन मेरे तन्हापन पायल छन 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 पायल छन काते आ जाओ जी सांसें मुझसे मैं हर दम ही
স্বরলিপি পান্থ পাখি জন কাকুরি আমি যদি নাই আসি অসাথীর ছাড়ি মাটির কান্তে রাখালি বাসি বেজে বেজে আমার গান বুঝো তুমি তারি আমি যদি নাই আসি থাকি স্বরলিপি অশ্রুত সুরে মোরে গান ছড়া ধুনি কান পেতে শোনো অশ্রুত সুরে মোরে গান পরাগ ঝরানো স্বপ্ন ভরা বনে ভ্রমর যেথায় সুর তোলে মনে মনে আমার গান বুঝো তুমি তারি আমি যদি নাই আসি থাকি স্বরলিপি অনন্য হায়দার স্বচ্ছন্দ মিঠুন তবলায় শুভ বুদ্ধ পূর্ণিমার শুভ সন্ধ্যায় আলোর নির্ঝরে শুভাগমন জানাই বিমুগ্ধ